আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কুকিং গ্যালারি। আজকে আপনাদের জন্য খুবই মজাদার শিং মাছ ভুনার রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি এই শিং মাছ রান্নার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো চলুন আর দেরি না করে আমরা আজকের এই রেসিপিটা শুরু করে ফেলি। প্রথমে আমি এখানে শিং মাছ নিয়ে নিয়েছি। তো শিং মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ছোট ছোট টুকরা করে আমি কেটে নিয়েছি। তো এখন আমি রান্নাটা শুরু করে দিব। তো চুলাতে এখন আমি একটা পাইপ্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতো তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে একটু ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিব এর মধ্যে পরিমাণ মতো লবণ। তো পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি এখন আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট আমি এখানে 1.5 টেবিল চামচ ইউজ করেছি। এখন আদা রসুনটাকেও কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। কিছুক্ষণ আদা রসুনটাকে এখন ভেজে নিব, তাহলে আদা রসুনের কাঁচা ভাবটা চলে যাবে। তো কিছুক্ষণ আমি পেঁয়াজ আর আদা রসুনটাকে ভেজে নিয়েছি। এখন আমি গুঁড়া মশলাগুলো এখানে অ্যাড করে দিব। প্রথমেই দিয়ে দিলাম আমি এখানে মরিচের গুঁড়াটা। তো মরিচের গুঁড়াটা আমি এখানে 1 চামচ ইউজ করেছি, আপনারা কম বেশি করে ইউজ করতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি এখন হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা আমি এখানে ইউজ করেছি ছোট চামচের 1 চামচ। এরপর দিয়ে দিচ্ছি এখন ধনে আর জিরা গুঁড়া। তো সেটা আমি এখানে ইউজ করেছি আধা চামচ। এখন মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে, আর আমি একটু একটু করে পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আর মশলা যত বেশি কষানো হয় তরকারি কিন্তু তত বেশি মজার হয়ে থাকে। তো আমি কিছুটা পানি দিয়ে দিয়েছি এখানে, এরপর এখন এটাকে কষিয়ে নিব। তো কিছুক্ষণ পর এখন আমি এর মধ্যে দিয়ে দিব টমেটো আর কাঁচামরিচ। তো আমি এখানে বড় সাইজের একটা টমেটো দিয়ে দিয়েছি আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আবার এগুলাকে কষিয়ে নিব। তো আরো কিছুটা পানি দিয়ে দিচ্ছি। তো কয়েকবার করে আমি পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু তেলটা ভেসে উঠেছে। আর যখনই দেখবেন উপরে তেলটা ভেসে উঠেছে তখনই মনে করতে হবে যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন আমি সবগুলা মাছ এখানে দিয়ে দিয়েছি, আর এখন মশলার সাথে মাছগুলাকে ভালো করে মিশিয়ে নিব। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা চাইলে আমার ফেসবুক পেজ কুকিং গ্যালারিও কিন্তু ফলো করতে পারেন। তো এখন আমি শিং মাছগুলোকে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর এখন একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য একটু কষিয়ে নিব। তো কিছুক্ষণ পর এখন ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি, আর এখন শিং মাছগুলোকে আবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো কিছুক্ষণ পর এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি, যেই পানিতে শিং মাছগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে রান্নাটা হয়ে যাবে। তো এখন এটাকে আবার ভালো করে মিশিয়ে নিব, এরপর একটা ঢাকনা দিয়ে দিব। তো আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি, এরপর আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তো এখন আমার শিং মাছটা রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো কিছুটা জল রাখতে হবে এটার মধ্যে।
এটা চুলা থেকে নামালে কিন্তু ঝোল আরও শুকিয়ে যাবে। তো এখন আমি ধনেপাতা কুচিটা দিয়ে দিচ্ছি উপরে। দিয়ে এখন মাছের মধ্যে মিশিয়ে নিচ্ছি। আর চুলাটাও কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। তো এরপর এটাকে ঠান্ডা করে আপনাদেরকে সার্ভ করে দেখাবো। তো এখন আমি শিং মাছটাকে সার্ভ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর খুবই মজাদার একটা মাছ, এভাবে রান্না করলে অনেক মজা হয়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার কোনো একটা রেসিপি নিয়ে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।